বন্ধুরা, আজকে তো আমাদের ছোট ভাইয়ের জন্মদিন, তাই তো আজকে আমাদের ভাই আমাদের 3 বোনের কাছে বায়না করেছে তাকে একটা রকেট কিনে দিতে। আমরা তো কোনো কাজ করি না, আমাদের কাছে তো কোনো টাকা পয়সাও নেই, তাই আমরা ভাবতেছিলাম ওকে রকেট কি করে কিনে দেব। তাই তো অনেক ভেবে চিন্তে আমরা ঠিক করেছি ওর পুরনো সাইকেলটাকে আমরা রকেট বানিয়ে দেব। তো আমরা বোনেরা মিলে রকেট বানানোর কাজে লেগে পড়েছি। বন্ধুরা, শেষে কি আমরা আমাদের ভাইয়ের জন্য সাইকেলটা দিয়ে পুরো রকেট বানিয়ে দিতে পারবো, কিন্তু তার আগে বন্ধুরা, তোমরা যদি মাকে ভালোবাসো তাহলে আমার ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা কাকে চাও, সামান্য টাকা কে না মাকে, তা কমেন্টে বলে দিও। বন্ধুরা, শেষে তো আমরা পুরনো সাইকেলটা দিয়ে আমাদের বাইকে একটা রকেট বানিয়ে দিলাম, আর এটা দেখে তো খুবই খুশি হয়ে গেল।